নবনীতার সঙ্গে শেষ দেখা মহানন্দার ঘাটে। প্রস্তুত নৌকায় উঠতে যাবার আগে হাতটা বাড়িয়ে দিয়েছিল, যেন 1,00,000 বিশ্বাস মুঠো থেকে আলগা করে দিয়েছিল আমার করতলে। অন্ধকার কালো জলের উপর ঝাঁপিয়ে পড়েছিল রাতের আকাশ। বাতাসে বারুদের গন্ধ, অক্সিজেন নিতে নিতে নবনীতা বলেছিল, তুমি এসো, আমি অপেক্ষা করব। আমার পায়ের নিচ থেকে সরে যাচ্ছিল মানচিত্র। বুকটা শুকনো বাঁশপাতার মতো মরমরে হবার আগে নবনীতার চোখ থেকে জল সরিয়ে দিয়ে বলেছিলাম, যুদ্ধ একদিন শেষ হবেই। কাগজের নৌকোর মতো ভাসতে ভাসতে নবনীতা উত্তর দিগন্তে মিলিয়ে গিয়েছিল অলৌকিক ছায়ার মতো। আমি ফিরে গিয়েছিলাম ক্যাম্পে। পরদিনের অপারেশন প্ল্যান নিয়ে আমার যুদ্ধ বন্ধুরা ধ্যানমগ্ন ঋষির মতো বসেছিল। আমার কোনো ঠিকানা ছিল না, শুধু কেয়ার অফ বাংলাদেশ ছাড়া। আর কোথায় কোন শরণার্থী শিবিরে শামুকের মতো গুটিয়ে আছে নবনীতা, ওর সাথে যদি দেখা হতো, কৌতূহলী চোখ মেলে বলতাম, আমি কি আগের মতো আছি, নাকি শ্মশ্রুমণ্ডিত মুখ আর দীঘল চুলের ভিড়ে হারিয়ে গেছি? নবনীতার বিস্মিত চোখ জোড়া উঠতে উঠতে আমার দিকে তাকিয়ে বলতো, নদী তো সাগরের দিকেই যায়। আমি জানতাম তুমি আসবে। অথচ মেশিন গানের ট্রিগারে নিঃশ্বাস বন্ধ রেখে যুদ্ধ খেলায় প্রতিদিন ভুলে যাচ্ছি আমার একটা অঙ্গীকার ছিল। নবনীতা জানে না আমি ফিরেছি ফিরে রক্তাক্ত মাটিতে, নবনীতা ফেরেনি।